হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য দুইটা পাকিস্তানি পাক পাঞ্জাব সুপারের সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমের ঠিকানা হতে চান তারা আমাদের শোরুমের ঠিকানা হতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নম্বর 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। যে জিনিসটা নিলাম 2000 মানে হিসাবে 2023 বলা যায়, যে আর বেশি দিন নাই, 20-25 দিন আছে। তো 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান নিয়ে আসলাম। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে সুপার রিগেল। সুপার রিগেল মডেল নাম্বারটা হচ্ছে 100% কপার ওয়েট গ্যারান্টি। এই দেখেন 100% কপার ওয়েট গ্যারান্টি। মডেল নাম্বার হচ্ছে সুপার রিগেল পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান। আর সবচেয়ে আরেকটা কথা হচ্ছে ডাবল বেয়ারিংয়ের ফ্যান 2023-এর মধ্যে দেখেন এই যে পাওয়ারফুল মোটর, ডাবল বেয়ারিংয়ের মোটর, যে 100% কপার। আর এর মধ্যে আরেকটা জিনিস 2022-এর যে গোল্ডেন কালার যেটা ছিল, এটা হচ্ছে রিগেল প্লাস। রিগেল প্লাস পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান, ডাবল বেয়ারিংয়ের মোটর। তো দেখেন এটা 4 ব্লেডের মধ্যে গোল্ডেন কালার। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে চিতা মডেল, যেটাকে বলা হয় 2023-এর নতুন মডেল, যেটা আকর্ষণীয় মডেল। আমি ফুল ফ্যানটা যখন আপনাকে চালিয়ে দেখাবো তখন বুঝতে পারবেন যে ফ্যানটা দেখতে কতটা রাজকীয় সিলিং ফ্যান লাগবে 2023-এর মধ্যে। আর আজকে আপনাদের জন্য যে 2023-এর মধ্যে আমি যেটা নিয়ে আসলাম, এই যে 2023-এর মধ্যে একটা জিনিস দেখেন, ফুল পাখাটা পাবেন আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা, যেই পাখাতে আপনার জং ধরিবে না, মরচা পড়িবে না। দেখেন বিকজ আর পাখাটার মধ্যে চিতা মানে একটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের একটা ফুড করা আছে, সেই জন্য ফ্যানটা এতটাই সুন্দর লাগে যেটা আপনি না দেখলে বুঝাইতে পারুন না যে এতটা সুন্দর। তার মধ্যে এর মধ্যে আমি একটু হালকা চার পাখাটার মধ্যে একটু দেখাচ্ছি, দেখেন বিকজ কতটা সুন্দর লাগে। দেখেন গোল্ডেনের মধ্যে ফুল সেট আপ করে আমি আপনাদেরকে যেমন দেখাতে চাইছিলাম যে যতটুকু দেখানো যায় আর কি। তো এর মধ্যে একটা জিনিস করলাম যে 4 ব্লেডের মধ্যে দেখেন, এই যে দেখেন পাক পাঞ্জাব সুপার যে জিনিসটা আমি একটা দেখাচ্ছি আপনাকে, দেখেন এই যে পাক পাঞ্জাব 4 ব্লেডটা আমি আপনাকে সেট করে দিলাম। দেখেন 4 ব্লেডের রাজকীয় সিলিং ফ্যান 2023, যেটা 100% কপার ওয়েট গ্যারান্টি। আর ফুল পাখাটা পাবেন না অ্যালুমিনিয়াম পাখা। দেখেন পাখাটা পাবেন চাক্কু পাখা। 2022-এর মধ্যে 23-এর মধ্যেও কিন্তু চাক্কু পাখা দিয়ে ফ্যানগুলো আসছে। আর এটা 2023-এর মধ্যে দেখেন গোল্ডেনের যে ফোরটা আছে, খুবই দেখতে সুন্দর। যখন যারা সরাসরি দেখবেন, দেখতে গেলেন যে সুনীল ভাই ফ্যানটা আমার এটিই দরকার, 2023-এর মডেলটাই দরকার। তো এর মধ্যে দেখেন আমি একটা পাখাটা যে দেখাচ্ছি, দেখেন পুরো চাক্কু পাখা। এই কারণেই কিন্তু বাতাসটা আপনি ঠান্ডা পাবেন। দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, দেখেন কতটা সুন্দর। আর এর মধ্যে একটা জিনিস হচ্ছে, আপনি একটা জিনিস করতে পারবেন, এটা হচ্ছে ডিজাইন, গোল্ডেনের ডিজাইন। যদি গোল্ডেন ডিজাইন ছাড়াও আপনি কিন্তু শুধু প্লেন হিসেবেও আপনি ইউজ করতে পারবেন। তো এর মধ্যে একটা জিনিস হচ্ছে গোল্ডেনের মধ্যে দেখেন, আগে একটা জিনিস ছিল যে আপনার স্টিকার লাগানো, আগে স্টিকার পরে যেত, ঘাম ছুটে যেত, কিন্তু এই টেনশন করার থেকে আপনি 1000 গুণে মুক্তি পাবেন পাক পাঞ্জাব সুপার অরিজিনাল মেড ইন পাকিস্তান সিলিং ফ্যান। তো এর মধ্যে এর আগেরগুলো ছিল আপনার যেমন হচ্ছে দেখেন ঘাম লাগানো শেষে, এগুলো প্রত্যেকটা কিন্তু স্ক্রু সিস্টেম। দেখেন বিয়স স্ক্রু সিস্টেমের কারণেই কিন্তু আপনার কোনো জং ধরবে না, মরচা পড়বে না। তো দেখেন একটা জিনিস এর মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে 2023-এর। তো 2022-এর মধ্যে যেটা ছিল, এটা হচ্ছে গোল্ডেনের বাহার। এই যে ফুল গোল্ডেন পাখাটা, ফুল পাখা আপনার অ্যালুমিনিয়াম পাখা পাবেন, 100% কপার ওয়েট গ্যারান্টি। পাখাটা পাবেন আপনার চাক্কু পাখা, যে পাখাতে জং ধরবে না, মরচা পড়ে। দেখেন পাখাটা কত সুন্দর, দেখেন পাখাটা কত সুন্দর। আর প্রথম যে একটা জিনিস আমি বলে দিলাম আপনাকে, কোনো ঘাম থাকবে না কিন্তু। এই যে দেখেন, এই যে প্রত্যেকটাতে স্ক্রু সিস্টেম। তো এর মধ্যে কিন্তু ফুল চাক্কু পাখা, যে পাখা দেখেন পাখাটা কতটা সুন্দর লাগে। দেখেন ভিউয়ার্স গোল্ডেনের মধ্যে আপনার যদি পাখা এই ডিজাইনটা যদি ইউজ নাও করতে চান, সেক্ষেত্রে আপনি শুধু প্লেন যদি মনে হচ্ছে আপনি প্লেন করতে পারবেন, সেটা প্লেন আপনি নিজেই করতে পারবেন। আগের দিন নাই রে ভাই যে ঘাম লাগানোর সিস্টেম থাকবে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আর এই জিনিসটা আমি আপনাদের দেখে দিচ্ছি। দেখেন এটার সাথে দেখেন অরিজিনাল কীভাবে চিনবেন, আমি সেটা আপনাকে এখন দেখাই দেবো যে অরিজিনাল কীভাবে চিনবেন। সেটা একটা জিনিস দেখেন, এই যে মেড ইন পাকিস্তান যে খোদাই করা, কোনো স্টিকার থাকবে না এদিকে।
এই যে 2022, যেটা গোল্ডেনের মধ্যে 2022 বলছি, 2022-এর মধ্যে দেখেন এই যে 2022 দেখেন ভিউয়ার্স, এই যে 19 টাকার না 2022, এই যে 100% পিওর কপার, এই যে দেখেন 100% পিওর কপার। এর মধ্যে দেখেন কতটা সুন্দর, দেখেন মানে ফ্যানটা যখন ঘুরবে তখন বুঝতে হবে যে ফ্যানটা কতটা সুন্দর, ঠিক আছে। তো এর মধ্যে দেখেন গোল্ডেনের মধ্যে কতটা সুন্দর, দেখেন 4 পাকা, দেখেন 1 2 3 4, কতটা সুন্দর, মানে রাজকীয় সিলিং ফ্যান যেটা বলে। তো অরিজিনাল কীভাবে চিনবেন সেক্ষেত্রে আপনি একটা জিনিস তো দেখিয়ে দিলাম। তার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় কথা, এই যে দেখেন প্রত্যেকটা ফ্যানের মধ্যে যেমন আপনার এই যে মেড ইন পাকিস্তান 2022 100% পিওর, 100% কপার উইথ গ্যারান্টি। অবশ্যই এই স্টিকারটা দেখে নেবেন, খোদাই করা তো থাকবেই, কিন্তু 100% কপার কিনা একটা সবচেয়ে বড় কথা যে আপনার বক্সের যেমন আছে যে 100% কপার উইথ গ্যারান্টি, বডিতেও থাকতে হবে কিন্তু 100% কপার উইথ গ্যারান্টি, মেড ইন পাকিস্তান। এটা হচ্ছে 2022-এর মডেল, এটার মডেল নাম হচ্ছে রিগেল প্লাস 4 ব্লেডের। তো এর মধ্যে 2022-23-এর মধ্যে যেটা আমি আপনাকে দেখাচ্ছিলাম, যেটা ফিটিং করে আসতেছিল, মানে ফিটিং করে রাখলাম, সেটা একটা জিনিস আপনার দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে 2023-এর রাজকীয় সিলিং ফ্যান, দেখেন ব্ল্যাকের মধ্যে চিত্তা বাঘ চলে আসবে ফ্যানের মধ্যে একবারে। তো এটার মধ্যে দেখেন আমি এই যে 4টা পাখা 1 2 3 4, গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার একটা ফ্যান। দেখেন ভিউয়ার্স, গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার ফ্যানটা দেখতে, কতটা রাজকীয় 2023-এর মধ্যে। তো এর মধ্যে আমি যেভাবে অরিজিনাল কীভাবে চিনবেন আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর 2023 কিনা সেটাও কিন্তু অবশ্যই আপনার দেখতে হবে। এই যে 100 যে মেড ইন পাকিস্তান, অবশ্যই কোনো খোদাই করা কিন্তু দেখে নেবেন। এই যে দেখেন কোনো দাগ দিলেই, আর যে 2023, এই যে 2023, এই যে 100% যে পিওর কপার, এই যে পিওর কপার। এর মধ্যে আরেকটা জিনিস সবচেয়ে বড় কথা যে প্যাকেটের মধ্যে যে 100% কপার উইথ গ্যারান্টি, অবশ্যই কিন্তু বডিতে কিন্তু থাকবে স্টিকারটা, ওই স্টিকারটা কিন্তু অবশ্যই থাকবে যে 100% কপার উইথ গ্যারান্টি। দেখেন এই যে 100% কপার উইথ গ্যারান্টি, অবশ্যই স্টিকারটা দেখিয়ে নেবেন। 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় মডেল। তো এর মধ্যে কি পাবেন, পাকিস্তানি ফ্যানের সাথে কি পাবেন, যে 4 ব্লেডের ফ্যানগুলো যদি নেন আমাদের 2022 2023-এর মধ্যে 4টা করে ডিজাইন পেয়ে যাবেন। তার সাথে পাবেন হচ্ছে অরিজিনাল রেগুলেটর, পাক পাঞ্জাব সুপারের অরিজিনাল রেগুলেটর, তার সাথে পাবেন স্টিক, তার সাথে যে উপরে ক্যানাপিটা, আর এটা পাবেন হচ্ছে আপনার যে বডির যে ক্যানাপিটা, এই যে বডির যে ক্যানাপিটা এটা পেয়ে যাবেন। টোটাল সবগুলোই পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে এহান্ডার চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনা হতে চান তারা আমাদের শোরুমে এসে কেনা হতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। তার মধ্যে আজকে আপনাদেরকে যে ফ্যানটা যে ফিটিং করলাম, ওই ফিটিং অবস্থা আমাদেরকে চালিয়ে দেখছি। অনেকে বলবো ভাই শব্দ হয়, চলে না, স্পিড কম, সেটা আমি আজকে প্রমাণ হাতে নাতে ধরাই দেব আপনাকে। তো এর মধ্যে আজকে আপনাদের জন্য আমি চালিয়ে পুরোটা দেখাই দিলাম যে কতটা স্পিড। 365 RPM এর ফ্যান 2023, যেটাকে বলা হয় 365 RPM এর ফ্যান। তার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে 95 ওয়াট। তো অনেকে বলতেছিল যে সুনীল ভাই 365 RPM এক নম্বর ভালো কথা, ওয়াটটা তো ভাই ওয়ার্ডের কারণে কিন্তু বাতাসটা আপনি বেশি পাবেন। এর মধ্যে হচ্ছে বিল খুবই কম আসবে, যেটা কেমনে কম আসবে শুনবে। 365 RPM ফ্যান চলা মানে কি অনেক ব্যাপার না, আসলে না। আর 4 পাকার মধ্যে 365 RPM যদি ফ্যান না, মানে স্পিড যদি না থাকে, তাহলে ফ্যানের বাতাসটা আপনি ফুল মন মতো পাবেন না। তো এর মধ্যে সবচেয়ে বড় কথা 365-র মধ্যে একটা জিনিসই পাবেন, বাতাস পাবেন হাই স্পিড, যেটাকে বলা হয় হাই স্পিডের ফ্যান। আর এটার বাতাস পাবেন স্মুথ, আপনার ঠান্ডা, যেটা দেখেন আমি বাতাসের আপনার বাতাসের যে ইয়াটা দেখেন, মানে ইয়াটা কতটা ঠান্ডা বাতাস আপনি দেখতে, মানে হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন না, বাট বুঝার মতো ক্ষমতা অবশ্যই কমবে সবারই থাকে যে বাতাসটা কত ঠান্ডা পাবেন। দেখেন প্লিজ, আমি এর জন্য আমি ফুল স্পিডে চালিয়ে দেখালাম 365 RPM এর সিলিং ফ্যান। তো এর মধ্যে কিন্তু আমি একটা ডিজাইন আপনাদের দেখালাম, ফুল চালিয়ে দেখলাম স্পিডটা কত সেটাও কিন্তু দেখাই দিলাম।
তো 300 যেদিক থেকে নেবেন অবশ্যই 365 আরপিএম আছে কিনা, আর এগুলো অবশ্যই আপনারা যাচাই করে নেবেন, যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে 365 আরপিএম খোদাই করা আছে কিনা, 2023 কিনা, অবশ্যই কিন্তু প্রত্যেকটা জায়গায় আমার যেভাবে আপনাকে বলছি যেগুলো খোদাই করে নেবেন। আর এর মধ্যে একটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে ওয়ারেন্টির বিষয়টা কতদিন আসে। ওয়ারেন্টি পাবেন আপনার লাইফ টাইম, যতদিন ওয়ারেন্টি পান বলতে যে একটা পাকিস্তানি অরিজিনাল সিলিং ফ্যান। তো এর মধ্যে ওয়ারেন্টিটা পাবেন আপনার 20 বছর, যেই কোনো সমস্যা হবে কোম্পানি 20 বছর ফ্রি সার্ভিসিং করে দেবে, যেই কোনো প্রবলেম। পাক পাঞ্জাব সুপার সিলিং ফ্যান। তো এর মধ্যে কিন্তু আমি ওয়ারেন্টির কথা আপনাকে বলেই দিলাম, 20 বছরের ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে। তো আজকে এর মধ্যে একটা জিনিস হচ্ছে সবচেয়ে বড়, অনেকে বলে যে সুনীল ভাই 4 পাকা ফ্যান দেখালেন, 95 ওয়াট দেখালেন, তারপরে হচ্ছে 365 আরপিএমের ফ্যান নিয়ে আসলেন, পাকিস্তানি পাক পাঞ্জাব সুপার, তো দামটা জানি কত আসে না। একটা জিনিস সবচেয়ে বড় কথা হচ্ছে ওরিয়ান ইলেকট্রনিক সব সময় সবচেয়ে কম দামের মধ্যে সিলিং ফ্যান নিয়েছে, আকর্ষণীয় ডিজাইনের মধ্যে 2023 রাজকীয় সিলিং ফ্যান। তো এর মধ্যে আমি একটা প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার সুপার রিগেল পাক পাঞ্জাব সুপার, এটা হচ্ছে এই মডেলটা, যে রাজকীয় মডেলটা সুপার রিগেল পাক পাঞ্জাব সুপার। এটা নতুন যেটা চিতা ভাগ কালার, যেটা বলে চিতা। তো দামটা আমি বলে দিচ্ছি, এটা পাবে আপনার হচ্ছে 8,900 টাকা। 2023 মধ্যে 4 পাকা ফ্যান সিলিং ফ্যান 8,900 টাকা। আর যেটা গোল্ডেনটা নেবেন এটা হচ্ছে আপনার রিগেল প্লাস, এটা পড়বে 8,500 টাকা। দেখেন 8,500 টাকা রিগেল প্লাস, এটা হচ্ছে রিগেল প্লাস 8,500 টাকা। আর এটা হচ্ছে চিতা মডেল, যেটাকে আমি 4 ব্লেডের একবারে রাজকীয় সিলিং ফ্যান দেখাই দিলাম, এটা পড়বে 8,900 টাকা। 8,900 টাকা দিয়ে পেয়ে যাবেন আপনি 4 ব্লেডের সিলিং ফ্যান। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনা হতে চান তারা আমাদের শোরুমে এসে কেনা হতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তার মধ্যে হচ্ছে আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। বাংলাদেশের 64টা জেলায় আমরা প্রোডাক্ট সব ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।